আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে প্রবেশ করার জন্য। বরাবরের মতো আমি রাকিব বলছি। আজ আপনার সামনে উপস্থাপন করতে যাব ফ্রিজ সম্পর্কে বেসিক বিস্তারিত আলোচনা। কোনো সাধারণ ক্রেতা যখন ফ্রিজ কিনতে যায় তখন তার মাথায় অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খায়। মাঝখান থেকে দেখা যায় কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ভুলভাল বুঝিয়ে তার কাছে একটি ফ্রিজ বিক্রি করে দেয়, হয়তো বা ফ্রিজটি ভালো কিন্তু তার দরকার নেই। তো আজকের ভিডিওটি দেখলে আপনি ফ্রিজ সম্পর্কে নিজেই ক্লিয়ার হইতে পারবেন এবং সামনে যে কুরবানির ঈদ আসতেছে আপনি এই উপলক্ষে যে ফ্রিজ কেনার ডিসিশন নিয়েছেন সেটা পারফেক্টলি সম্পন্ন করতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন ঠান্ডা মাথায়, তাহলে সেটা আপনারই উপকার হবে। আর আমার উপকার করার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে সেটি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল বাটনটি অল করে দিবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তো প্রথমেই বলি ফ্রিজ কাকে বলে। ফ্রিজ হচ্ছে এমন একটি যন্ত্র যে কোনো খাবারকে একটা নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট সময় পর্যন্ত পচন রক্ষা করে এবং খাবারের গুণগত মান ঠিক রাখে। সোজা কথা হচ্ছে খাবার সতেজ রাখার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয় সেটাই ফ্রিজ। ফ্রিজ আবার তিন টাইপের হয়ে থাকে। ফ্রস্ট ফ্রিজ, আপনার বাজারে নাম শুনেছেন, ডিপ ফ্রস্ট ফ্রিজ, আরেকটি নন ফ্রস্ট ফ্রিজ। টেকনোলজির ভিত্তিতে ফ্রিজ আবার দুই প্রকার, একটি হচ্ছে ইনভার্টার, একটি হচ্ছে নন ইনভার্টার। ইন্টারন্যাশনালি ফ্রিজ বিক্রি হয় হচ্ছে লিটারে, অর্থাৎ ফ্রিজের যে সাইজটি সেটি কত লিটারের। আমাদের দেশে দুইভাবেই বিক্রি হয়, সেটি হলো লিটার বা সিএফ। আমরা নর্মালি সিএফটিতেই অভ্যস্ত। সিএফটি নিয়েই আমরা আসলে ভাবি যে আমার কত সিএফটি লাগবে, 8 সিএফটি, 9, 10, 11। এটা হচ্ছে যে কিউবিক ফিট। যারা ইংলিশ বুঝছেন তারা বুঝছেন, আর যারা ইংলিশ বোঝেন না শুধু সিএফটি বোঝেন, সিএফটির মানে হচ্ছে যে কিউবিক ফিট। এক সিএফটি সমান 28.316 লিটার। ফ্রিজের বডিতে লেখা আছে যে 218 লিটার। তো 218 লিটারকে আপনি ক্যালকুলেটারে 28.32 অর্থাৎ 28.32 দিয়ে সরাসরি ভাগ দিয়ে ফেলবেন, তাহলে যেটা বের হবে সেটা হচ্ছে আপনার ফ্রিজের সিএফ। এখন দেখা যাচ্ছে কোনো ফ্রিজ আছে 7.5 সিএফটি। যে শোরুমে আপনি গিয়েছেন, শোরুমের যে সেলসম্যান আছে সে আপনাকে ওইটি বলতেছে যে ঠিক আছে এটি 8 সিএফটি। আপনাকে কারো উপর নির্ভর করতে হবে না। আমার এখান থেকে যে ইনফরমেশনগুলো পেলেন সেটি ধরে আপনারা হিসাব করবেন। এটা আমার পার্সোনাল হিসাব না, এটা ইন্টারন্যাশনালি এই হিসাবেই চলে। ফ্রিজের মেইন পার্টগুলোর মধ্যে একটি সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট যেটি হচ্ছে কম্প্রেসর। এই জন্য একটি ফ্রিজের গায়ে বড় করে লেখা থাকে, ওয়ারেন্টির ব্যাপারটা অনেক বড় করে মার্কেটিং করা হয়, সেটি হলো কম্প্রেসর নিয়ে। তো কপার কন্ডেন্সার থাকে, তারপর থাকে হচ্ছে গ্যাস, রেফ্রিজারেন্ট, এরপরে আরো অনেক যন্ত্রাংশ থাকে। এই কয়টা হচ্ছে মেইন পার্ট। যখন ফ্রিজ সিলেক্ট করবেন, কেনার জন্য মনস্থির করবেন, তখন অবশ্যই আপনাকে কপার কয়েলের সমৃদ্ধ যে মোটর আছে কম্প্রেসরের ভিতরে সেটি আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে বা নিশ্চিত করতে হবে। তারপর অবশ্যই আপনি নিশ্চিত হবেন যে এই ফ্রিজের কন্ডেন্সারটি 100% কপার দিয়ে করা আছে কি না। অবশ্যই কপার কন্ডেন্সার লাগবে। এরপর হচ্ছে গ্যাস। এখন বর্তমানে R600A এই গ্যাসটি ব্যবহৃত হচ্ছে। ব্যবহৃত হয়েছে 134 বা অন্যান্য গ্যাস। ওই গ্যাসগুলো কিন্তু আসলে পরিবেশ বান্ধব না এবং ওই গ্যাসগুলো অনেক বেশি কারেন্ট লাগে ফ্রিজকে ঠান্ডা করতে। বাট এই 600 গ্যাস যেটা আছে এটা বডিতে লেখা থাকবে, এই গ্যাসটি খুব কম পাওয়ারে আপনার ফ্রিজকে ঠান্ডা করে, অর্থাৎ আপনার এখানে কারেন্ট বিলটা সেভ হওয়ার সম্ভাবনা আছে এবং সেভ হয়। এখনকার ফ্রিজে আরো বেশ কিছু টেকনোলজি আছে, যার মধ্যে একটি টেকনোলজি খুব বড় করে লেখা দেখবেন আপনারা, সেটা হচ্ছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি। আমরা শুধু মনে করতেছি যে খাবারটা পচে নাই, গন্ধ হয় নাই মানে খাবার ঠিক আছে। আসলে বিষয়টা সেরকম না। খাবারটা অনেক সময় পচন না হলেও খাবারের ভিতরে ব্যাকটেরিয়া জন্ম নিয়ে ফেলে, যেটা খেলে আপনার আস্তে আস্তে অন্যান্য রোগ। তো এইটা কি করতে হয় যে আমরা মনে করি ঠান্ডা হয়েছে, খাবার নষ্ট হয় নাই মানে ফ্রিজ ভালো, ঠান্ডা হচ্ছে ঠিক আছে, ওকে ফাইন, খাবারে গন্ধ নেই। আপনার খাবারে ব্যাকটেরিয়া হয়ে গেছে, আপনি বুঝতেওছেন না এবং এটা আপনার ক্ষতি করতে। ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি যদি থাকে আপনার ফ্রিজের সাথে তাহলে এই সমস্যাটা হবে না। এই ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি আপনার খাবারের গুণগত মান প্রপারলি ভালো রাখবে, একটি খাবারকে সুন্দর এবং গার্ডেন ফ্রেশ যেটা বলে সতেজ রাখবে, এটা খেলে আপনার কোনো ক্ষতি হবে না। এবার আসুন ইনভার্টার। ইনভার্টার টেকনোলজিটা কি বা ইনভার্টার মানেটা কি? ইনভার্টার টেকনোলজি বর্তমান যুগের এমন একটি এনার্জি সেভিং টেকনোলজি যা আপনার বিদ্যুৎ বিল কমাতে। এখন আপনার প্রশ্ন হতে পারে এটা এই জিনিসটা কিভাবে বিদ্যুৎ বিল সেভ করবে। চলুন সেটা জানি। ফ্রিজে একটি নির্দিষ্ট তাপমাত্রা আপনার সেট করবেন যে এটা কম বা বেশি, অর্থাৎ ঠান্ডার পরিমাণটা কম বা বেশি। তখন ওই কম্প্রেসরটা কি করবে, আপনার ওই ঠান্ডাটা আপনার ফ্রিজে দিয়ে দিবে, অর্থাৎ আপনি যে লেভেলের ঠান্ডা চাচ্ছেন সেই লেভেলের ঠান্ডাটা হয়ে গেল। নর্মালি উচিত কি, ঠান্ডা হয়ে গেছে আর কম্প্রেসর চলে লাভ কি, বন্ধ হয়ে যাবে। আবার ঠান্ডা যখন গরমের দিকে যাবে, অর্থাৎ তখন একটা পর্যায়ে গিয়ে সেটাও সেট আপ করা থাকে, লেভেলে গেলে পরে আবার ফ্রিজ বুঝতে পারবে
যে এখন গরম হয়ে গেছে, ফ্রিজের ভিতরের টেম্পারেচার বেড়ে গেছে, এটাকে এখন আমাকে কমাইতে হবে, মানে ঠান্ডা করতে হবে, তখন আবার চলা শুরু করবে। তো ইনভার্টার টেকনোলজি থাকলে এই যে কম্প্রেসরটা অন অফ হলো, এইটার ভিতরে মোটর থাকে, চলার সময় 5 থেকে 7 গুণ, অর্থাৎ সে যদি 1 টাকার কারেন্ট খায়, ওই যে চালু হওয়ার সময় সে 5 টাকা অথবা 60 টাকার কারেন্ট খাবে একটা নির্দিষ্ট সময়ের জন্য, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো এই যে বেশি কারেন্টটা খেলো, তো যতবার স্টার্ট স্টপ হবে ততবার কিন্তু এই কারেন্টটা লস করবে। সো ইনভার্টার থাকলে এই কাজটা হবে না। সে কি করবে, একবারে এইভাবে স্টার্ট হয়ে যায় না, আস্তে আস্তে স্টার্ট করবে, আস্তে আস্তে বন্ধ করবে, তাহলে আপনার এভাবে বিদ্যুৎ বিলটা সেভ হলো। এটাই হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এর আগে আমরা জানলাম ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজিটার উল্টাটাই হচ্ছে নন ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ যে টেকনোলজিতে ইনভার্টার দেয়া নাই সেটাই নন ইনভার্টার। আপনি যে সেট আপ দিয়েছেন, অর্থাৎ ফ্রিজকে আপনি যে লেভেলে ঠান্ডা করতে চাচ্ছেন সেই লেভেলে ঠান্ডা হওয়ার পরে অটোমেটিক এটি বন্ধ হয়ে যাবে, ভিতরে যখন গরম হয়ে যাবে, ঠান্ডা কমে যাবে, অটোমেটিক আবার কম্প্রেসর চলে ফ্রিজটাকে আবার ঠান্ডা করবে। এই ঠান্ডা করার জন্য অন অফ হওয়া, এই ঠান্ডা করার জন্য কম্প্রেসরটা সবসময় অন এবং সবসময় অফ হবে। এটি হচ্ছে নন ইনভার্টার টেকনোলজি। এখন নন ইনভার্টার টেকনোলজি, এটার কারণে আপনার কারেন্ট বিলটা বেশি আসবে ইনভার্টার টেকনোলজিটার চাইতে। ওই আমি এর আগেও বললাম, একই কথা আবার বলতেছি, সেটা হলো যে যখন আপনার কম্প্রেসরটা যখন স্টার্ট হবে, তখন কম্প্রেসরের ভিতরে থাকা মোটরটা নর্মাল কারেন্টের 5 থেকে 7 গুণ কারেন্ট বেশি নেবে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নিবে, নেওয়ার পরে আবার স্টেবল হবে, মানে ঠিক হয়ে যাবে। তো আপনার ফ্রিজটা দিনের মধ্যে যদি 20-12 অন অফ হয়, তাহলে আপনি চিন্তা করেন কতটুকু কারেন্ট আপনার বেশি পড়তেছে। নন ইনভার্টার টেকনোলজিতে আপনার কারেন্ট খরচ বেশি। এবার আসুন ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট ফ্রিজ বলতে কি বোঝায়, আপনাদেরকে এত কিছু বলবো না, সোজা ভাষায় আপনাদেরকে শেখাবো। ফ্রস্ট ফ্রিজ বলতে সেই ফ্রিজকেই বোঝায় যে ফ্রিজের ভিতরে বরফ জমে, অর্থাৎ বরফ জমলে সেটা ফ্রস্ট ফ্রিজ। এটাকে আমরা অনেকে ডিপ ফ্রিজ হিসেবেও চিনি, অর্থাৎ যেটাকে আমরা বক্সের মতো দেখি, ছোট বক্স এরকম, সেটি হচ্ছে যে ফ্রস্ট ফ্রিজ। এটার ভিতরে সবসময় বরফ জমানো থাকে এবং এটি মানে খাবারে যে খাবার রাখবেন সেই খাবারটা সবসময় সে বরফের মতো শক্ত করে রাখে আর কি। এটার মধ্যে আলাদা ওই রকম নর্মাল কোনো চেম্বার থাকে না, এটা পুরোটাই একটা চেম্বারই থাকে, পুরোটাই একই। এবার আমরা কথা বলবো ডিফ্রস্ট ফ্রিজ নিয়ে, অর্থাৎ আমরা সেকেন্ড স্টেপ কথা বলতেছি। ডিফ্রস্ট ফ্রিজ কাকে বলে? আমরা নর্মালি বাসা বাড়িতে যে ফ্রিজগুলো ব্যবহার করি, যে উপরে নর্মাল, নিচে ডিপ, অথবা নিচে ডিপ উপরে নর্মাল, সচরাচর আমরা যে ফ্রিজটা ব্যবহার করি, মানে নর্মাল এবং ডিপ মিলে যে ফ্রিজটা পাওয়া যায় সেটা ডিফ্রস্ট ফ্রিজ। এই ধরনের ফ্রিজে 2টা চেম্বার থাকে। একটি চেম্বারকে বলা হয় ডিপ, যেখানে বরফ জমে, এটাকে ফ্রিজার বলা হয়, এবং আরেকটি চেম্বার থাকে রেফ্রিজার বলা হয়। এই রেফ্রিজারে এটাকে আমরা নর্মাল বলে থাকি। তো এই ধরনের একটা ডিফ্রস্ট ফ্রিজ আপনার বাসায় থাকলে আলাদা করে ওই ধরনের ফ্রস্ট ফ্রিজ কেনার দরকার নাই, এটির মধ্যেই আপনি 2টার সুবিধাই পাচ্ছেন। এবার আসুন নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট ফ্রিজ মানে যে ফ্রিজে বরফ জমে না, সোজা কথা, যে ফ্রিজের ভিতরে বরফ জমে না সেটাই হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। এই ধরনের ফ্রিজে 2টা পার্ট থাকে, ঠিক ডিফ্রস্ট ফ্রিজের মতোই। একটিকে আমরা বলতেছি ফ্রিজার, আরেকটিকে বলতেছি রেফ্রিজারেট, অর্থাৎ একটিকে বলি ডিপ আর একটিকে বলি নর্মাল। তো ডিপে আমরা মাছ মাংস সংরক্ষণ করে থাকি, সেখান থেকে আমরা বের করে সাথে সাথে ব্যবহার করতে পারি। এই ডিপের ভিতরে কোনো বরফ জমে না, অর্থাৎ এখানে একটা হিটার ব্যবহার করা হয়। একটা হিটার ব্যবহার করার কারণে আপনার যে খাবারটা আছে এই খাবারে সবসময় ঠান্ডা বাতাস দেওয়া হয়। এই ঠান্ডা বাতাস দেওয়ার কারণে নন ফ্রস্ট ফ্রিজ থেকে যখন ইচ্ছে তখন খাবার বের করে রান্না করতে পারবেন, কিন্তু ফ্রস্ট ফ্রিজে কিন্তু সেটা পারবেন না, সেটাকে অনেক আগে বের করতে হবে, এটাকে ভিজাইতে হবে, তারপরে রান্না করতে পারবেন। এবার আসুন তাপমাত্রা। আমরা এর আগে বললাম যে ফ্রিজের একটি চেম্বারের নাম হচ্ছে যে ডিপ অথবা ফ্রিজার, সেটির তাপমাত্রা থাকে 0 ডিগ্রি থেকে -18 ডিগ্রি। আর আরেকটি চেম্বার থাকে যেটাকে আমরা নর্মাল বলে থাকি, অথবা সেটাকে ইংলিশে বলা হয় রেফ্রিজার, যেটাকে আমরা নর্মাল নামে চিনি। এইটার তাপমাত্রা থাকে 0 থেকে 3 ডিগ্রি অথবা 0 থেকে 5 ডিগ্রির ভেতরে। তো এই ছিল হচ্ছে একটি ফ্রিজ সম্পর্কে বেসিক আলোচনা। আপনার ফ্রিজ কি, কিভাবে কাজ করে, ইনভার্টার কি, নন ইনভার্টার কি, ফ্রস্ট কি, ডিফ্রস্ট কি, নন ফ্রস্ট কি। আপনার যদি এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে প্রশ্ন করুন। তো আশা করি এই ভিডিওটি যদি আপনি পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ, এবং আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখুন যে ফ্রিজ সম্পর্কে আপনি কোনটা জানতেন না সেটা জেনে গেছেন, সেটা কমেন্ট বক্সে জানান, সেটা জানতে চাই। এবং আপনার ইচ্ছা না হলে না জানান, কিন্তু আপনি যদি পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আপনার কতটুকু উপকার হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে বলে আমরা বিশ্বাস করতেছি। আপনি অবশ্যই এটাতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেন, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করুন। এবং পরবর্তী আরও 2টা ভিডিও আসবে আমার ফ্রিজের উপর, যেটাতে আমি আলোচনা করব ইনভার্টার কি, নন ইনভার্টার কি, ফ্রস্ট ফ্রিজ কি, নন ফ্রস্ট ফ্রিজ কি।
এই দুটার মধ্যে কি সুবিধা অসুবিধা আমি সেটা নিয়ে আলোচনা করব। বাট আজকে যেগুলো নিয়ে কথা বললাম এইটার মধ্যেই সব দেয়া আছে। তো আশা করি পরবর্তীতে আরও নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো দেখবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।